কবি রুদ্রপতির কবিতা আইটিআই থেকে লেখা সূর্য পূর্বে ওঠে পশ্চিমে অস্ত যায় এইসব মিথ্যে কথাগুলি লিখে তোমাকে আর বিভ্রান্ত করব না গ্রহের কাছে ঋণী থুলো ওড়া এই পথে সাইকেল চালিয়ে জীবিকার প্রয়োজনে শ্রমিক শিক্ষণ কেন্দ্রে এসে এ ঘাম ছড়াই ফাঁকা মাঠ ছোড়ানো ছেটানো রুগ্ন গ্রাম মাছিমধ্যে নদী রেখা বোরো ধানের বিস্তলায় শীত আটকে থাকে এভাবে না চিঠি অন্যভাবে শুরু তবে সঙ্গে থাক অ্যাস্ট্রোনমি প্রমাণ সাপেক্ষ ক্যালকুলাস এ পৃথিবীকে লাটিমের মতো ভাবু যেভাবে বাচ্চারা ঘোরায় নিজের অক্ষে সেভাবেই শ্লথ গতিতে ঘোরে এ পৃথিবী চব্বিশ ঘন্টা একবার তাহলে মোমবাতি সূর্য এই টেবিলের উপর লাটিমের ক্ষুদ্র একটি অংশে থরো তোমার বাংলা খুব ধীরে ঘুরতে ঘুরতে মোমবাতির আলোই এসেছে অরুণোদয় মধ্যাহ্ন ঘুরতে ঘুরতে তোমার স্থিরীকৃত অংশ মোমবাতির আলো থেকে দূরে সরে যায় গ্রামে গঞ্জের কুটিরে কুটিরে যখন প্রদীপ চলে শাঁখ বাজে বুঝে নিয়েও সূর্য ডুবে গেছে তোমাকে বোঝাতে পারি লণ্ঠন নিমিয়ে দেখো রাতের আকাশ এ শহরে বড় দ্রুত ময়লা উড়ে মানুষেরা যন্ত্রের অচিন এখানে লেদ মেশিনের ড্রিল এক একটি লোহাকে খায় ফুটো করে দেয় লোকেরা মুখে মিষ্টি কথা বলে আর ভেতরে প্রতারণা করে তুমি দেখে নিও লোক হব না কোনো দিন লেদের পাশে মাদল বাজাই রাত্রে বন্ধুদের বলি তোদের গায়ের গান গা তৈমুর খানের কবিতা মায়াপ্রত্ন রাধাচরিত কথা পোশাক গাছের নিচে দাঁড়িয়ে রোজ শুনি বেজে যায় পায়ের নুপুর এই কৃষ্ণ নান্দনিক এই সেই বিরহপুর হাতের তলায় বিষ বিষে বিশে নীল বর্ণ অক্ষরের মাস নিজের ভেতরে থাকে সেই সাপ সাপের দোফলা জিভে কলুষ বাতাস হাহাকার উঠে যায় অশোক গাছের পাতায় নামে রাত্রির চাঁদ হরিসংকীর্তন নিয়ে জেগে উঠে ঘর মৈথুন বিরহ পূর্বর আগে কেমন পদাগুলি নীলকণ্ঠ আয় ভাই পথ আয় পথি মধ্যে পিছিয়ে পোড়া আয় সারাদিন সভ্য অসভ্য সারাদিন হালকা বজ্র সারাদিন নামন্দ গাই অনেক রাম দশরথের বাবা অনেক রাধা কৃষ্ণ জন্ম দেয় তেঁতুল তোলা ঘোর লাগে আমার মাও রাধা ছিল নাকি বাবা কৃষ্ণ কৃষ্ণ বাবা আমি অনেক আকাশ ঢেলে দেই মেঘ মেঘে কার প্রসব যন্ত্রণা বাজে বৃষ্টি মেয়ে রাঙায় উরু বৃষ্টি মেয়ে ধুয়ে দেই এই রজস্রোত উটমিমালা হতে উঠমি তখিনী এই বেলা বেরিয়ে পড়ি তখিনী নিদ্রা সুখ তখন রাস্তায় রাস্তায় আমাদের জন্মপত্র ঘর গেরস্থালী আমাদের চতুর্ভিত উন্মুখ সারেং আমাদের দূরস্থ জীবন প্রক্রিয়া অনন্ত নির্জন বৃষ্টি মেয়ে স্তবক বৃন্ত সব অনবত্য অনুবাদ বলা কথা দেখা সং সব নদী ঘুরে ফিরে সমুদ্রে যায় সব রাত আমাদের জন্য আসে সব ভাষা পাখিদেরও জীবিকা নির্মাণ আমি তুমি মৌত মৌরি একটি সমুদ্র লিখি আ সমুদ্র লিখি একটি নারীর মায়া অসুখের চাঁদ সঙ্গীত বাজে মানবীয় দূর অলিক স্রোত সিদ্ধ অনুভব অনুল্লেখ্য চোরাচর বারবার বাসি ফেলে ছুটে যাই খর ফেলে ছুটে আসি রাত্রি ফোটে যত্ন ফুটে তারাই তারাই আউলিপি তুমি যদি কুহু বলে ডাকো আমি তবে শুনি তুমি যদি ফুল হয়ে ফোটো আমি তবে গুনি রাত্রির ভেতর এই মায়াবী ফুল বৃন্তচ্যুত করি সংরাগ শোধন হয় আরও আত্মঘাতী ঝরে নিজস্ব পাঠশালা খর দৌড় উঠোন বারান্দা প্রজ্ঞালতা শাসন ভয় বিবেক সমীহ অন্থতা নাচতে নাচতে ত্রিশিরা নক্ষত্র থেকে ঝরে জল অনবরত মেঘ প্রলাপের ব্যক্তি থেকে অন্তরঙ্গ চেতনা পাই তোর জন্য নারী কুসুম রচনা করি ক্ষত রচনা করি বৃষ্টি তোকে মানায় উরুর নিলয় ঘিরে যত্সার কান্না স্তনের উপত্যকায় অস্ফুট ঝটনার বিশ্রাম আকাশ মানবী অসুর নাসিনী তোকে কৃষ্ণ জন্ম দিতে হয় পৃথিবীর ব্যর্থ মুক্ত জন্ম লোকে বিষকুম্ভ তপস্যায় কালীকৃষ্ণ গুহের কবিতা দীর্ঘ ঘুম তিমির প্রথিত ঘুম মৃত্যু আমাকে তোমাদের শোকের মধ্যে একবার দাঁড়াতে দাও এই দেখো রাত্রি রাত্রি জীবন ছুটে যায় রাত্রি বীজের ভিতর দিয়ে যুগ যুগ ধরে বয়ে যেতে চায় কুয়াশা পড়ে ফুটপাতের গাছ থেকে কুয়াশা পড়ে নিচে পাগল এবং ভিক্ষুনি শুয়ে থাকে কুয়াশা পড়ে আমি দীর্ঘদিন পাথরের মূর্তির পাশে ঘুমিয়ে থেকেছি আমি দীর্ঘদিন চৈত্রের দহনে একা জাগ্রত থেকেছি আমি দীর্ঘদিন রাস্তায় দাঁড়িয়ে থেকে দেখেছি একটি পাতা উড়ে যায় কীর্ণ অন্ধকারে চুল ওড়ে আমাদের রুক্ষ চুল ওড়ে আমরা পথে বেরিয়ে আবার বাড়ি ফিরে আসতে চাই একটি দুটি অমল পাখি ওড়ে সারা দিন। এই যে মুহূর্ত এই যে প্রার্থনার মধ্যে মানুষের ছড়ে পড়ার মুহূর্ত রাত্রি রাত্রি জীবন ছুতে যায়। রাত্রি বীজের ভিতর দিয়ে যুগ যুগ ধরে বয়ে যেতে চায় তুমি লিখেছ খড় ঠিকঠাক করে চলে যাচ্ছি কেন যাচ্ছ সমস্ত রাস্তায় তোমার পায়ের দাগ পড়বে তুমি আকন ফুলের পাশে শুয়ে থাকবে অন্ধকার উঠোনে শুয়ে থাকবে আমার শৈশব সব কিছু চিনিয়ে দিতে চায় আমার শৈশবে রৌদ্রে তুমি দাঁড়াও তুমি একবার দাঁড়াও আমার শৈশব তোমাকে চিনিয়ে দেবে একটি পাতা উড়ে যায় কোন অন্ধকারে আজ মার চিঠি এসেছে মা লিখেছেন আমি কিছু কিছু ফুল করেছি আমি তৃষ্ণায় আরও সূর্যের দিকে চলে যাব দীর্ঘ পিপাসায় জল চাইতে পারব না ভোরবেলা তুমি আমার পাশে থাকবে দেখব সূর্য দুপুরবেলা তুমি আমার পাশে থাকবে দেখব সূর্য বিকেলবেলা তুমি আমার পাশে থাকবে দেখব সূর্য তারপর রাত্রি চলে যাবে গহন বিজের মধ্যে বৃক্ষে শতাব্দীতে তারপর তুমি এবং আমি অন্ধকার উঠোনে পাশাপাশি ঘুমিয়ে পড়ব দীর্ঘ ঘুম তিমির প্রথিত ঘুম মৃত্যু